আসসালামু আলাইকুম। আমাদের কাছে আজকে আবার একটা ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 আসছে। ইঞ্জিন চেক লাইট প্রবলেম ছিল ভাইয়ার। তো ভাইয়ার প্রবলেমটা আমরা সলভ করে দিয়েছি। তো ভাইয়ার মুখ দিয়ে শুনি আসলে ভাইয়া যে প্রবলেমটা সলিউশন পেয়েছেন উনি সন্তুষ্ট কেমন এবং উনি আমাদের সার্ভিসটা কেমন পেয়েছেন। ভাইয়া প্লিজ। জি, আসসালামু আলাইকুম। আমি তো মানে এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। আমার এই ইঞ্জিন সুইচ বাতি জ্বলে আছে। তারপরে ওই পারস ভাইয়ের আমি ইয়ে থেকে এই ফেসবুকে পেয়ে আমি পরে ফোন দিছি। তো কি বলবো, আমি এত খুশি তা বলার বাহিরে। মানে আমার মনটা এত খারাপ হয়েছে, আমি যে কী সমস্যা, গাড়ি গরম হয়ে যাচ্ছে, তারপরে টান পাচ্ছি না ঠিকমতো এরকম। ইনশাল্লাহ আমার খুবই খুশি। আপনারা সবাই আসবেন। একটা রিকোয়েস্ট লাগলো, অ্যাটলিস্ট আপনারা আইসা দেখেন। ওনার এখানে খুবই ভালো লাগছে আমার। থ্যাংক ইউ সো মাচ ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।